লোকনাট্য গাজন তিথি নাট্য নিবেদন পশু পাখি আজ বিচলিত কেন? তবে কি কোনো শুভ সংকেত? না, এখনই আমার প্রভুকে স্মরণ করতে হবে, এখনই আমার প্রভুকে স্মরণ করিতে হবে। প্রভু খাদ্য বাড়ি দিয়ে জীবন রক্ষা করুন। কে আছো? প্রাণ যায় মরে। নিশ্চয়ই দেব। ক্ষুধার্তকে রক্ষা করা আমাদের ধর্ম। ধর্ম ধর্ম যদি হয় এত বিলম্ব কেন? কেন জানো? আজ শিব পূজা করি। শিবের মাথায় জল ঢেলে তারপরে তোমাদের অন্ন জল দেব না। সেবা পূজা পরে। অভ্যন্তরে বিরাজিতা মোর আরাধ্য মহেশ্বর, আর তাহাকে অবজ্ঞা করা নয়তো সম্ভব বলে কিছু বুঝি না। এই রাজ্যের রাজপুত্র আমি, অবাধ্য হইলে পরিণাম ভয়ানক। আমি বলছিলাম চুপ করো তুমি। আরে যারা রাজাদের সম্মান করতে জানে না, আরে তারা আবার পূজারি। এরা পূজারী নামের কলঙ্ক। শিব পূজার নামে মিথ্যা প্রতারণা করছে। এই নারীকে আমি হত্যা করিব। না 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 রাজকুমার, তুমি এই কাজ করো না। কি জানো, ওরা পূজা করে পাষাণ মূর্তি, তাই মনটা তো পাষাণের মতো হবে। সেই মনে দয়া মায়া থাকবে কি করে? রাজপুত্র অপুত সন্তানকে বুঝতে পারে, সে কোনোদিন বুঝতে পারে না। সে কোনোদিন বুঝতে পারে না, সে কখনোই বুঝতে পারে না। চুপ করো শয়তানি। সংযত মানুষকে ভালোবাসতে শেখো আর মানুষকে সম্মান করতে শেখো। সামান্য নারীর কাছে আমি নেব উপদেশ। দুচোখে চলছে আমার ধ্বংসের লেলিহান শিখা। এই তো তরবারি দিয়ে
বিশ্ব শিব প্রাণ তোমার। না রাজকুমার, কি করিলে তুমি? হত্যা করিলে? হত্যা করিলাম আর বুঝিয়ে দিলাম রাজাদের বিরুদ্ধাচরণের ফল। বাহ, ঠিকই করেছো তুমি, রাজকুমারের মতো কাজ করেছো, রাজার মতো কাজ করেছো। স্বামী পার্বতী, স্বামী পার্বতী, স্বামী পার্বতী, পার্বতী কোথায় তুই? পার্বতী, আমি তোমার দেখতে পাচ্ছি না, একটিবার দেখা দাও পার্বতী, পার্বতী। এ কি রক্তাক্ত দেহ তব? কে কে নর্ধম পাচন মপত্নী কে গড়িয়া আছে ক্ষত বিক্ষত? কে? আমি নর্ধম কাল পুরুষ, আমি তোর হৃৎপিণ্ডটা ছিন্ন ভিন্ন করে দেবো। রাজকুমার, সরিয়ে দিচ্ছি। করেছো তুমি? পারলাম না পার্বতী, পারলাম না, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। পুত্র, এ তো আমার পিতার কণ্ঠস্বর, এ তো আমার মাতার কণ্ঠস্বর। নিশ্চয় পিতা মাতার কোনো বিপদ হইয়াছে। জননী, রক্তাক্ত দেহ বলো না জননী, কে করিয়াছে হত্যা বলো না জননী। ওরে বাবা, মাতৃত্বের তাগিদে তিল তিল করে বড় করেছি তোকে, সূর্যের মতো দেখছি তুই, তাই তো ডাক রেখেছি সূর্য। তুই আমাকে কথা দে বাবা, তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি, তুই তোর মাতৃ হত্যা। জননী, জননী, আয় আয় খোকা আমার বক্ষে আয়। এরা মানুষ হলেও মানুষ রূপী নরকের কি, তাই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি খোকা, তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি খোকা, তোর মাতৃ হত্যার প্রতিশোধ। পিতা! আবার শখ কত, শখ কত। আরে বাঘের মুখ থেকে তার হাড়ি ছিনিয়ে নিতে চায়। রাজপুত্র, সত্য যদি হয় তব, তোর কর্মে যদি না হয় ফল, ধর্ম যুদ্ধে না হয় জল, সত্যের জয় হবেই হবে, আজ নয় কাল মিলবেই তার ফল। শুরু করছি সত্যেন ঘোষ রচিত নির্দেশিত সুরারোপিত বাদল হালদার অভিনীত এক বিচিত্রময় নাট্যার্ঘ। দু চোখে আগুন জ্বলছে দ্বিগুণ, বুকে শুধু হতাশা, একালের মহাকাল আমি গভীর রাতেরই চণ্ডালেরই চণ্ডালেরই চণ্ডাল। সূর্য যেমন পাটে গেলে আধারে নেমে আসে, ঠিক তেমনি ভাবে সৃষ্টিকর্তা তৈরি করেছে আমার জীবন। শুধু এর কথা ভাবলে আমার শরীর ওঠে। নৃশংসভাবে রাজকুমারকে বাঁচাতে কি দুটো জীবন আমরা শেষ করে দিয়েছি। রাজকুমারী অন্বেষা, মা, আরে তুমি এখানে? আমি যে তোমায় খুঁজছি ওই ফাগুন মাসের পূর্ণ লগ্নে। আরে তোমার সাথে হইবে আমার বিবাহ। আসলে তুমি রাজকুমার, শুকনে মেরে ছোট নৌকায় আমি দুঃখের মাঝে কি আমার কষ্ট ভাগ করতে চেয়েছি, কিন্তু তোফানি রাজি জীবনে চলতে গিয়ে পানি শুকে রাখা, তাই তো শান্ত নদীর মতো চলেছে একা। কি বলেছো অন্বেষা, তুমি ঠিকই বলেছো। এই জীবনটা বড় কষ্টের, আর যা কাউকে বলে বোঝানো যায় না। এই মনটা বড় অসহায়, আর যা কাউকে দেখানো যায় না। এই জীবনে সব কিছু চাওয়া যায়, কিন্তু পাওয়া যায় না। কেন
জীবন অভিশপ্ত হয়ে রয়ে গেল। অসহায় নিষ্পাপ দুটি জীবনকে আমার নির্লজ্জভাবে খুন করেছি। তাই নিজেকে খুব পাপী বলে মনে হয়। ভুলে যাও প্রিয়া, ভুলে যাও। ওই ক্রোধের বসে সন্তানদের বুক থেকে তার মাতাকে আমরা ছিনিয়ে নিয়েছি। আমার কষ্ট হয় প্রিয়া, আমার কষ্ট হয়। কি নৃশংসভাবে তার মাতা পিতাকে আমরা হত্যা করেছি। অন্যায় করেছি, অন্যায় সা বড় অন্যায় করেছি। তুমি তো জানো প্রিয়া, ওই গাছের পুরনো পাতা ঝরে গেলেও আবার নতুন করে পাতার সৃষ্টি হয়। আর তাই আমরা আবার নতুন করে জীবন শুরু করি। মা, তোমাকে আমি ভালোবাসি। আর বলো না মনের মানুষ কে, বলো না, বলো না, শুধু তোমাকে আমি ভালোবাসি। বলো না মনের মানুষকে, বলো না, বলো না, তুমি শুধু তুমি, শুধু তুমি, তুমি শুধু তুমি। সবুজ পাখি গান সোনালি রোদুরে রামধনু রং নীল আকাশে ছড়া লাল লাল আচলে আবির মাখা সবুজ পাখি গান গায়। সোনালি রোদুরে রামধনু রং নীল আকাশে ছড়া এসো সাথী মধুর রাতি, এসো সাথী মধুর রাতি, লগ্ন বয়ে যায়। বলো না, বলো না, তুমি তুমি শুধু তুমি, শুধু তুমি, তুমি তুমি শুধু তুমি, শুধু তুমি, তুমি কচি ডাবের মুখে যাও, নারীর যৌবন করে টলমল। কে জানে কালে বিনা খাবে বলে বিধির বেতার মধ্যে পদ্মে রেখেছে চরণ পদ্মে যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, বাজাও পঞ্চজন শাক, ঢাক ঢোল, দিনান্তরের ঘূর্ণিপাক লেগেছে, যুগান্তরের ঘূর্ণিপাক। সূর্য, তুমি তুমি এখানে এসেছো কেন? তোমার বিয়ের সানাইটা যে বাজাতে এসেছি অন্বেষা। আরে বিড়ালের শখ হয় লক্ষ্মীর বাহন হতে। তোমায় একটা উপদেশ দিই রাজপুত্র। কাক একদিন কোকিলকে জিজ্ঞাসা করলো, বন্ধু তোমার গায়ে রং কালো, আমার গায়ে রং কালো, কিন্তু মানুষ তোমায় এত ভালোবাসে কেন? সূর্য, উত্তরে কোকিল কি বললো জানো? বন্ধু আমার কণ্ঠস্বর ভালো, তাই মানুষ আমায় ভালোবাসে। কাক বলে বুঝলাম বন্ধু, গায়ের রংটা যেমনি হোক, মুখের ভালোবাসা ভালো হলেই মানুষ তাকে ভালোবাসে। আসলে তোমার চরিত্রটা তো মহাভারতের শকুনির থেকে আরো খারাপ। তবে সারকে যখন আমরা ঠাকুরের গলায় দেখি আমরা তখন তাকে প্রণাম করি, তো তাহলে তার বিষ থেকে আমরা বিশ্বাস করি না, আর তাই তোর জীবনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দেবো। রাজকুমার
শান্ত হও, শান্ত হও সূর্য, তুমি শান্ত হও। তব অন্বেষা আমি শান্ত হব। রাজকুমার, রাজকুমার তুমি এখান থেকে পালিয়ে যাও। ভীরু কাপুরু শান্ত হও, শান্ত হও সূর্য, তুমি শান্ত হও। তুমি শান্ত হও। না অন্বেষা আমি শান্ত হব না। শোনাও শোনাও আমায় তুমি আপন করে নাও। এইভাবে আমাকে তুমি মায়ার বন্ধনে বাঁধিও না। কেন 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 হয় না? অন্বেষা ফুল যদি পারে ভালোবাসা শেখাতে, চাঁদ যদি পারে রাতকে জাগাতে, মেঘ যদি পারে বৃষ্টিকে ঝরাতে, তুমি যদি পারো না শত কষ্টের মাঝে আমাকে আপন করে নিতে। ও গো সাথী, ও গো সাথী কাছে এসো না। আর আমার প্রেম হবে দুজনা। ও গো সাথী, ও গো সাথী কাছে এসো না। আর আমার প্রেম হবে দুজনা। সোহাগ রাত চাঁদিনী তুমি যোজনা, সোহাগ রাত চাঁদিনী তুমি যোজনা। তোমার আমার প্রেম, প্রেম প্রেম প্রেম, তোমার আমার প্রেম। সোহাগ রাতের চাঁদিনী তুমি যোজনা, সোহাগ রাতের চাঁদিনী তুমি যোজনা। তোমার আমার প্রেম, প্রেম প্রেম প্রেম, তোমার আমার প্রেম, প্রেম প্রেম প্রেম, তোমার আমার। চিডাবের মুখে যাও, নারীর যৌবন করে টলো। আরে তুমি কি বিশ্বাসী না বিশ্বাসঘাতিনী? বিশ্বাস তো তাকেই করা যায় মুক্ত পাখির মতো উঠতে দিলেও কোনো ডালে বাসা বাঁধে না। আরে তুমি তো অন্যের বাগদত্তা। পুরুষ নারীর ভালোবাসা পেয়ে শান্ত নদীর মতো হয়ে যায়। আচ্ছা আমি হেরে গেলাম। পুরুষ সত্তারে হে ঈশ্বর, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও, আমার তুমি মৃত্যু দাও। মৃত্যু মৃত্যু জানিব তোদের দুই প্রেমিক প্রেমিকারে, যে নৃশংসভাবে আমার পিতামাতাকে হত্যা করেছে, তারা মনে পড়ে নিঃশেষ করে দিয়েছে। আমিও তোদের সেইভাবে চিতার আগুনে আমি নিঃশেষ করে দেব। এটাকে এ তো আমার জননীর কণ্ঠস্বর, এ তো আমার মাথার কণ্ঠস্বর। ওগো জননী, কতদিন দেখি নাই তোমায়। খোকা বলে বক্ষ পরে ধারণ করো না ধরণী, খোকা বলে বক্ষ পরে ধারণ করো না জননী। মাতা আয় বাবা, আমার বুকে ওগো জননী, ভুলিতে পারি না তোমায়। সেই চোখ, সেই মুখ, তব তপ্ত আঁচলের তলে ঠাঁই দাও না জননী। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, নয়ন ভরে অশ্রু ঝরে, ভেসে ওঠে মায়ের মুখ। খোকা জননী, আমার মায়ের দুটি
চোখ আমার মায়ের দুটি চোখ দুনয়ন ভরে অশ্রু ঝরে দুনয়ন ভরে অশ্রু ঝরে ভেসে ওঠে মায়ের মন খোকা আমার মায়ের দুটি চোখ আমার মায়ের দুটি চোখ মাথা মাথা আয় বাবা মা আমার বুকিয়া আই রে কোলে সূর্য সোনা জননী মায়ের বুকে মাথা রাখি না আই রে কোলে সূর্য সোনা মায়ের কোলে মাথা রাখি না গরমের শাড়ি আর শীতেতে সিঁদুর পোড়া গরমের শাড়ি আর শীতেতে সিঁদুর পোড়া ভেসে ওঠে মায়ের খোকা আমার মায়ের আমার মায়ের দুটি দুনয়ন ভরে অশ্রু ঝরে নয়ন ভরে অশ্রু ঝরে ভেসে ওঠে মায়ের খোকা আমার মায়ের দুটি চোখ আমার মায়ের দুটি চোখ আমার মায়ের দুটি চোখ আমার ওরে খোকা তুই আর কতদিন নীরব থাকবি বাবা তুই তো আমাকে কথা দিয়েছিলিস তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি তা না হলে যে আমার মৃত আত্মা শান্তি পাবে না রে বাবা তুই আমাকে কথা দে বাবা তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি তুই তোর পিতৃ হত্যার প্রতিশোধ নিবি তুই তোর মাতৃ হত্যার প্রতিশোধ নিবি জননী আমি আমার মাতৃহত্যার প্রতিশোধ নেব ভগবান পরশুরাম মাতৃজ্ঞা পালন করতে পৃথিবীকে 300বার নিক্ষত্র করে দিয়েছিল আমিও মাতৃজ্ঞা পালন করতে প্রেমিক প্রেমিকাকে বাঁচতে দেবো না ওদেরকে নৃশংসভাবে হত্যা করে চিতালঙ্ঘন করে নিঃশেষ করে দেবো আমার প্রতিজ্ঞা আর পারছি না এই বিদগ্ধ জীবন নিয়ে আর বইতে পারছি না রাজকুমার ওনার পিছনের হাত থেকে আমাদের নিস্তারী রাজকুমার চল রাজকুমার চলো আমরা এখান থেকে দূরে কোথাও পালিয়ে গিয়ে বিবাহ করি কিন্তু কোথায় পালিয়ে যাবো নেশা আমরা কোথায় পালিয়ে যাব এই চারিদিকে যে শ্মশান ভূমি আর কঙ্কালে কঙ্কালে যে ভরিভূত আমরা কোথায় পালিয়ে যাবো নেশা রাজকুমার নেশা তুমি আমাকে এত ভালোবাসো হ্যাঁ বাসি চন্দা কচি ডাবের মুখে যাও নারীর যৌবন সূর্য তুমি এখানে এসছো কেন তুমি আর আমি শুধু জীবনের খেলা ঘর হাসিয়ার বেদনায় সইব কচি ডাবের মুখে যায় নারীর যৌবন আর
আমি তোমার বিবাহ করতে চাই। আমি আমি তোমাকে বিবাহ করতে চাই না। কেন হয় না অন্বেষা? শুঁয়োপোকা যদি প্রজাপতি হয়ে ফুলের উপরে নেচে নেচে মধু আহরণ করতে পারে, আমি তোমার কেন প্রেমিক হতে পারি না? এই শ্মশান ভূমিতে আমি চণ্ডাল, কঙ্কালে কঙ্কালে ভরীভূত, তোমার আমার হইবে ফুল সজ্জা। এই শ্মশান ভূমিতে তোমার শূন্য শীতে আমি রাঙিয়ে দেব, নাচিতে নাচিতে হইবে ফুল সজ্জা। কঙ্কাল আমাদের ফুল সজ্জার সাক্ষী। একটি কথা মনে রেখো অন্বেষা, একটি ঘাস অপেক্ষা করে থাকে দু ফোঁটা শিশিরের জন্য। আরে তোমরা তো সামান্য মানব, এত শীঘ্র যদি হার মেনে নাও জীবনের লক্ষ্য বরণ করবে কি করে? আমার জীবনটা অন্ধকারে অন্ধকারে সাজিয়ে দিয়ে তোমাদের জীবনে আলো দেখতে যাও, সে সুযোগ আমি চন্দা চন্দা আমি খুব ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচবো না। তোমায় নিয়ে পৃথিবীতে ছোট্ট একটা কুঁড়ে ঘরে দুজনে ফুল সজ্জা সজ্জিত হই। মৃত্যুকে দেখে এত ভয় অন্বেষা, এইভাবে আমার পিতামাতাকে হত্যা করে আমার বুক থেকে ছিনিয়ে নিয়েছিলে। আমি বাঁচবো না, আমি তোমায় খুব ভালোবাসি। আমি যে মানুষ হত্যা করতে পারি না অন্বেষা, আমি যে চণ্ডা। চিরদিন সূর্য কাহার সমান নাহি যা। তোমায় খুব ভালোবাসি, তোমাদেরকে আমি দুজনকে বিয়ে দিও। ভালোবাসা, রাজপুত্রের ভালোবাসা। রাজপুত্র তুমি হলে রাজার পুত্র, প্রজাদের পালন করা তোমার ধর্ম, তা না করে ব্রাহ্মণ হত্যা। ব্রাহ্মণ হত্যা মহাপাপ। আমি তোমায় রাজপুত্র এইভাবে দুটো ফুলের মতো জীবন নষ্ট করে দিয়েছ। ফিরিয়ে দে আমার মাতাকে আমার বুকে, ফিরিয়ে দে আমার পিতাকে আমার বুকে, ফিরিয়ে দে। তুমি রাজার পুত্র। একটা কথা মনে রেখো, জন্ম নেওয়া কর্মের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার। সাঁতার কেটে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়। ভালোবাসায় আজকে যে রাজা ধীরা, কাল সে ভিক্ষা চায়। হায় কাহার সমান রাজকুমার, শেষ করে দেব। দু চোখে আগুন জ্বলছে দিগো, বুকে শুধু হতাশা। একালের মহাকাল আমি, গভীর রাতের চণ্ডা।